হাই গাইস, কি অবস্থা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর ওয়েলকাম ব্যাক মাই নিউ ইউটিউব চ্যানেল। আর এটা আমার নতুন ভিডিও। বাইক রাইড করার জন্য আজকে বের হয়েছি। আজকে বারে শুক্রবার, ফ্রাইডে। আর এখন যাব ফার্ম গেটের ওইদিকে। রাস্তায় যদি একটু জ্যাম, বাট প্যারা নেই, সোলো রাইড করে ফার্ম গেটের ওইদিকে যাবো। মেনলি যাবো রাজুর কাছে। আমার একটা চশমার ঠিক করতে হবে, তো মেনলি ওইটাই ঠিক করতে যাব। আর চলুন দেখি কি হয়। মোটামুটি সব কিছু ঠিকঠাক, স্পিডও কম আছে, বাট আকাশে প্রচুর রোদ। যেহেতু ফুল হাতা শার্ট পরে বের হয় নাই, হাত একটু রোদ লাগতেছে। তারপরে যদি এখন জ্যামে পড়ি তাইলে তো পুরাই বাস ভাই। দেখি চিপা চাপা দিয়ে যাওয়া যায় কিনা। জ্যাম শেষে দেখতে দেখতে হাতির ঝিলে চলে আসছি। এখন মোটামুটি রাস্তাটা একটু ফাঁকা আছে। আর এতক্ষণ জ্যামের মধ্যে থাকার পরে হাতির ঝিল আসার পরে নিজেকে মনে হইতেছে একটা উড়ান্ত পাখির মতো। মানে এত সময় গিয়ে জ্যামের মধ্যে বইয়া বইয়া হাত পোড়াইছি, রোদে কষ্ট পাইছি, আর এখন উল্টা দিক থেকে বাতাস, আর সে তেমন একটা রোদও লাগতেছে না গায়ে। আর বেশি স্পিডও ওঠানোর ইচ্ছা নাই। সোলো রাইড করে করেই যাব। সামনে চকবাজার বা মগবাজার, চকবাজার মগবাজার না, কারণ বাজারের আর কি মোড়। ওইখানে এলাকায় যেহেতু নতুন, এসব এরিয়াও তেমন একটা চেনা নাই। তাহলে আস্তে আস্তে রাইড করতে করতে সামনের দিকে যাই। আর আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই, মেঘও নাই, রোদ আছে, বাট তেমন একটা গরম না, আকাশে বাতাস আছে। আর ভালোর মধ্যে এইটুকুই, আর কি বলবো। দেখ, আকাশটাও সুন্দর, আর আমরাও যাইতেছি সাবধানে সোলো রাইড করতে করতে। উপর দিয়ে যাইতে খুব মজাই লাগে। নিচে দিয়ে গেলে একটু জ্যাম ট্যাম পড়ে, বাট উপর দিয়ে গেলে পরে কোনো জ্যাম ট্যাম কিছুই পড়ে না। এটাই আসলে মেইন, এটা স্বস্তির বিষয়। যাই হোক, দেখতে দেখতে আমি প্রায় চলে এসেছি। এখন জাস্ট হাতের বামে গেলেই মগবাজারে গিয়ে উঠবো। মগবাজারতেছি। আর মেনলি কারণ বাজারের দিকে যাইতে যাইতে যেটা দেখি আর কি, দুই সাইডে প্রচুর পরিমাণে গন্ধ। মেনলি এখানে মাছের গন্ধ বলেন আর শাকসবজি পচার গন্ধ বলেন, দিয়ে যাওয়া খুবই কষ্ট। যাক, কারণ বাজারের সিগন্যালের সামনে দিয়ে আর যাই নাই, ওইখান থেকে একবারে চলে আসছি গ্রিন রোডে আর কি। এটা তো গ্রিন রোডই বলে, হ্যাঁ গ্রিন রোডে। আর সামনে এশিয়া প্যাসিফিক ভার্সিটি। আমার কাজ ভার্সিটির অপোজিটে দোকানের এখানেই। যাক, আমার আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো লাগলে